মা, একটা কথা ছিল। মা, তুমি এটা কেন করনি, ওটা কেন বলনি, এসব বলেছি তোমাকে, কিন্তু আজ পর্যন্ত বলতে পারিনি যে মা, তুমি ভালো কেন বাসোনি। গভীর আলিঙ্গন, মধুর প্রেম, নির্ভয় সঙ্গবন, প্রাণীর সঞ্চার, শুধুই মাতৃবক্ষে। আমার প্রথম হাঁটতে শেখা তোমার হাত ধরে, প্রথম আধো আধো গলায় অস্পষ্ট স্বরের রোদন ক্রন্দন বেদনা যে বুঝেছিল সে শুধু তুমি। আমার অপরিণত অবুজ ব্যাকরণহীন বাক্যের সব উত্তর শুধু তুমি দিয়েছ। আজও আমার গলার স্বরে তুমি আমাকে বুঝতে পারো, তার জন্য কোনো শব্দ কিংবা বাক্যের প্রয়োজন হয় না। আমার খুশি আনন্দ তোমার কাছে সব থেকে বেশি মূল্যবান। আজও তুমি প্রদীপ জ্বালাও আমার জন্য, উপোস করো। বাড়ি থেকে যখন আমি বের হই, দুগ্গা দুগ্গা বলতে তুমি আজও ভুলো না। আমি কোন খাবারটা সব থেকে বেশি ভালো খাই সেটা বোধ হয় আমিও জানি না, কিন্তু তুমি তুমি সব জানো। একটা কথা মনে পড়ছে, আমার তখন ক্লাস 9 বোধ হয়, তুমি আমার প্রথম সহচরী, তোমার সাথে খুব খুনসুটি, তোমার বাধা শাসন কৌতূহল আমার একদম ভালো লাগতো না। কথায় কথায় আমি অবাধ্য আর অভদ্র আচরণ করতাম, কিন্তু তুমি তাও আমাকে দূরে সরিয়ে দাওনি, পাশে থেকেছ সব সময়। আমি যত দূরে সরেছি ততই পাশে এসেছো আমার, আমাকে বলেছ তুই বড় হ, বুঝতে পারবি। সারাদিন শুধু ফোন করেছ তুমি আমাকে, আমি বিরক্ত হয়েছি কতবার, রাগ করেছি কত, তুমি বলেছ বড় হ, বুঝতে পারবি। আমি বড় হয়ে গেছি মা, আমি এখন বুঝতে পারি, আমিও মা, তাই আমি বুঝতে পারি। আমি বুঝতে পারি তোমাকে, তোমার মাতৃসত্তাকে। মাতৃসত্তাকে শুধু অনুভব করে বোঝা যায়, তার সীমা অপরিসীম, অসীম অফুরন্ত তার ভালোবাসা, প্রেম, স্নেহ, মমতা, বেদনা, সহনশীলতা, আত্মত্যাগ, সব তুমি মা, শুধুই মা। তোমাকে আমি আজ শুধু বুঝতেই পারি না, তোমাকে আমি অনুভব করতে পারি না।